हाँ बंधुरा गौतम चैनल अपना स्वागत जाना। हाँ बंधुरा अपना सबा जान आज के मदार्स डे शुभ मातृ दिवस हमारा माँ के प्रचंड रकम भलोबासी हमें सबा जानी। आज के मातृ दिवस उपलक्षे एक जो सेलिब्रेशन करा जाए माँ के बाड़ी किसी बला तो एक सरप्राइज देव बोले ठीक कर आज के गौतम चैने अपनारा एन देखते हमें एन चले रानीगंजे एक ड्रिंक्स कर्नर दोकने वोने आज के एक सुंदर केक किनब से केक के माँ के गिफ्ट देव। शुद्ध आज के मातृ दिवस हमारे एक दिन नय मातृ दिवस प्रत्येक दिन प्रत्येक मुहूर्त माँ छाड़ा चलबे ना। बंधुरा आज के ब्लग एकटूखानी माँ के खुशी करार्जन आपनि इसे ठीक चलो अपना देखते थकूँ गौतम साथ चैनल सबसक्राइब करना थे चैनल सबसक्राइब करूँ देखते थकूँ गौतम साथ। बंधुरा ते जावा जा ड्रिंक कर्नारे और एक सुंदर केक केंारे दिल देखते ही एखे विभिन्न रकम सुंदर सुंदर केक रही है तो एन ठीक देखते जो मदार्स डे उपलक्षे कोई केकटा ना देते सबगल क्योंकि केंार इच्छे रही है किंतु मुहूर्त ठीक करते कौन केकटा ने तो देखा जाए एक कथा बोली आपको देखते थकूँ गौतम साथ। तो बंधुरा आज के मदार्स डे एक दिन बोले मदार्स डे बोले ना प्रत्येक दिन ही क्योंकि मदार्स डे प्रत्येक दिन ही क्योंकि माँ के छाड़ा चलो ना जो अपना बल तो आज के एक विशेष दिन माँ के एक खुशी करार दिन तईज क्योंकि केकटे नहीं जावा इसे क्योंकि भावें ना जो आज के शुद्ध मदार्स डे बोले माँ के भलोबाशा ता क्योंकि। तो बंधुरा आपनारा देखें ऑरेंजा जो रही है वोटाई हमारे मुहूर्त पसंद हलो बंधुरा तो केकटाई क्योंकि आज के मायर हाथे माँ केकटा काटबें माँ के सरप्राइज देवा गया माँ के जाना है बाड़ी क्यों जाने ना। तो बंधुरा तेल बाड़ी जावा जा केकटा नहीं आसते देखते ही पाचन आशा करी मायर पसंद है केकटा देखा जा मायर पसंद है कि ना निश्चय पसंद है तो सुंदर भाव देखा हो खूब सुंदर लेखा बंधुरा देखते ही खूब बड़ो पैकेट हो गए तो चलो ना बाड़ी जावा जा। हाँ बंधुरा बाड़ी चले जाने ना सरप्राइज तो आमरा केकटा लुकिए नहीं जाच्छी रूमेर भेतरे पर माँ के बोलो माँ रेडी हो तारपरे केक काटा पाला। बंधुरा देखते थाकुन गौतमेर साथे बंधुरा मिसेस दाड़ी आछे मिसेस जेने गेछे माँ के ना जानिए रूमेर भेतरे ढुके जाए बंधुरा आछे जस्ट रेखे दिलाम। हाँ बंधुरा एखन देखछेन माँ एखन सन्ध्या आरती दिच्छेन मंदिरे आमादेर बाड़ीर एई मंदिरे तो माँ के बोलछि एकटु रेडी होवार जन्य एक फैमिली बड़ो करार जन्य केक रेडी एखन माँ के डाकबो माँ के सरप्राइज देवार जन्य एखन माँ के डाकछि एबारे माँ तोमार होयेछे बंधुरा हैप्पी मदार्स डे तुमी माँ आमाके পৃথিবীরে আলো দেখিয়েছিলে তুমি মা আমাকে পৃথিবীরে আলো দেখিয়েছিলে তোমারই আদরে আমাকে তুমি শীতল করে দিলে তোমার আজকে বন্ধুরা মানে মা মাকে কোনোরকম ভাবে বুঝতে দিইনি তো আজকে এরকম মাদার্স ডে আমি বন্ধুরা বলছি যে মাদার্স ডে কোনো একটা দিনের জন্য কিন্তু আমি বারবার বলছি একটা দিনের জন্য মাদার্স ডে হয় না এটা কিন্তু প্রতি বছর যেন এরকম দিন আসে এবং প্রতি বছর প্রতিক্ষণে প্রতি মাসে প্রতিদিনে প্রতিক্ষণে প্রতি সেকেন্ডে যেন মাকে অনুভব করতে পারি প্রতি বছর এই সময় যেন মাকে মানে সেলিব্রেশন করতে পারি সারা দিন সারা রাত সুখে দুঃখে যেন মা আমাকে আশীর্বাদ করেন যেন মা সবার সঙ্গে থাকে এই মাতৃ দিবসে মায়ের কাছে এই আশীর্বাদ মায়ের কাছে এই আমার অনুরোধ মা তুমি এইভাবেই থেকো আশীর্বাদ করো। আমরা আজকে এই ব্লগ করেছি শুধু মাকে এই কেক এনেছি মা কেক কাটবে এটা দেখানোর জন্য আমার ভিডিওটা করা নয় আমি
অনেক কিছু দেখেছি, অনেকের জীবনও দেখেছি যে তাদের মা জীবিত অবস্থায় কিন্তু রয়েছেন বৃদ্ধাশ্রমে। তো সেই জীবনে যারা করছেন এরকম বৃদ্ধাশ্রমে মাকে বাবাকে পাঠিয়ে দিচ্ছেন, আজকে আমি আমি নিজেকে খুব নিজেকে দুঃখিত মনে করছি। আমার নিজের মনের ভিতরে খুব দুঃখ হচ্ছে যে মা এমন একটা জিনিস। আমার লেখা একটি কবিতা আপনাদের শোনাতে চাই। এখন কিন্তু আমার মিসেস চলে এসেছে এবং আমার ছোটো কন্যা এবং বড় কন্যা আর তার সাথে বাবা সবাই কিন্তু সেলিব্রেশন করব। এবং আমার ভাইপো আমার দাদা বৌদি গেছে একটা কাজের জন্য বাইরে, তো সেই কারণে তারাও এখানে উপস্থিত এখন থাকতে পারছে না। পেয়েছি আজকে পূর্ণিমার চিঠি বলে আমার একটা কবিতা আমি লিখেছিলাম এবং এটা প্রকাশিত হয়েছিল। পূর্ণিমার চিঠি, মায়ের নাম আসলে পূর্ণিমা, মায়ের নাম পূর্ণিমা এবং বাড়ির নামও তাই সুপূর্ণিমা নিবাস। বাবার নাম সুকুমার, মায়ের নাম পূর্ণিমা, তো সুপূর্ণিমা নিবাস। আমার চিঠি ছিল মায়ের, মায়ের চিঠি মানে পূর্ণিমার চিঠি। মা, চাঁদ ডুবে গেল তুমিও ছাড়ো আমায়, মা তুমি কি দিয়ে তৈরি, তোমার ঋণ কি আমি শোধ করতে পারি। পৃথিবীর কোল থেকে চাঁদ ডুবে যায়, পবিত্র সুন্দর দেহ প্রকৃতি তো রাখে না, আমারও এসেছে সময়, তবে অমাবস্যা নয় পূর্ণিমাতেই যাব মা। হ্যাঁ বন্ধুরা, আমরা জানি আপনারা সবাই কিন্তু মাকে খুব ভালোবাসেন এবং আজকে এই মাতৃদিবস, শুভ মাতৃদিবস, হ্যাপি মাদার্স ডে আজকে সারা বিশ্ব জুড়ে পালিত হচ্ছে। এবং আজকে সেই হিসেবে নয় কিন্তু বারবার বলছি, মা কিন্তু সব সময়ের জন্যে। তো বন্ধুরা আজকে সেই দিনটা আজকে উপভোগ করার জন্য, সেলিব্রেশন করা হচ্ছে মাকে একটুখানি খুশি দেওয়ার জন্য। মা নিজের হাতে আজকে এই কেকটি কাটবে, হ্যাপি মাদার্স ডে সবাই একসঙ্গে। আবার সেই গানটির কথা মনে পড়ে যাচ্ছে, মা কেকটি কাটছেন এবং তুমি মা পৃথিবীরে আলো দেখিয়েছিলে, তুমি মা আমারে পৃথিবীরে আলো দেখিয়েছিলে। বন্ধু আমার গলা কিন্তু খুবই খারাপ এবং আমি হয়তো মাউন্ট রাখেনে ঠিক গানটা তুলে দিতে পারবো, কিন্তু আজকে মাউন্ট রাখেন বাজানোর ঠিক আমি সুযোগ পাইনি, মানে মাউন্ট রাখেন প্র্যাকটিস নেই এই গানটি। তো আমি নিজের বলাই মাকে গানটি শোনালাম। তো আজকে মায়ের কাছে আমি অনেক কিছু বললাম, তো মা মা আশীর্বাদ করো, তো বাবাকে প্রণাম জানাই। হ্যাঁ বন্ধুরা, আমি তো অনেকক্ষণ বললাম, এরপর কিন্তু মা বলবেন। আজকে মাতৃদিবসে এসো মা, তুমি সবার উদ্দেশ্যে কি বলতে চাও? সবার উদ্দেশ্যে একটা কথাই বলি, আমার সন্তানরা সবাই ভালো থাক, সুখে থাক, সারা জীবন যেন ওদের সঙ্গে এরকম করে পাই, সবাই যেন আমার কাছে থাকে, সবাইকে নিয়ে যেন আমি আদর ভালোবাসা করতে পারি, সারা জীবন আমার এইভাবেই যেন চলবে। তো মা একটুতেই খুব আবেগতাড়িত হয়ে পড়েন, তো অনেকেই মাকে সুন্দরাই বলেও সম্বোধন করেন আর কি। তো আমরা সব কিছুই, কোনো বিপদে আপদে কিন্তু মায়ের চোখের জল পাবে না, মানে বাইরে কেউ বিপদ রয়েছে, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে টিভিতে দেখছে খবরে, বলছি মায়ের চোখে জল, মানে মায়ের কাছে কিন্তু সবাই এক। আমি যেমন একজন সন্তান, অন্য কোনো সন্তানের বিপদ হলে টিভিতে মা দেখলে মায়ের চোখ দিয়ে জল পড়ে যায়, মানে এমনই চরিত্রের আমার এই মা। এবং কোনো জায়গায় কোনো বড় অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, কোনো প্রাকৃতিক দুর্যোগ, ঝড় বাদল, সেই সময় যদি টিভি থাকে অঝর ঝরে কান্না মাকে দেখা যায়, তো সেই মুহূর্তে টিভি বন্ধ করে দিতে হয় মায়ের সুস্থতার জন্য। তো এই হচ্ছে আমার মা। তো বন্ধুরা আজকে আপনাদের এই মাতৃদিবসে মায়ের কবিতা আপনারা শুনলেন, মায়ের বক্তব্য শুনলেন। তো বন্ধুরা আমরা আজকে আপনাদের এই ব্লগ গৌতমের সাথে এই চ্যানেলে আজকে মাতৃদিবস উপলক্ষে, মাদার্স ডে উপলক্ষে আপনাদের ব্লগ তুলে ধরলাম। শুধুমাত্র মাকে আজকে মায়ের দিবস বলে নয়, সবাই মাকে যেন আমরা ভালোবাসতে পারি সেই ভগবানের কাছে সেই প্রার্থনা করছি। আমরা ঠিক এইভাবে যেন মাকে সারা দিন, সারা সময়, সারা বছর যেন মাকে পাই এবং তার সাথে বাবাকে পাই। আপনারা সাথে আছেন তো নিশ্চয়ই গৌতমের সাথে, আপনারা এইভাবে দেখতে থাকুন গৌতমের সাথে। তাহলে আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শুভ মাতৃদিবস। আপনাদের সবাইকে জানাই শুভ মাতৃদিবসের
প্রীতি ও শুভেচ্ছা এবং আরও সবাই বিভিন্ন প্রান্তে যারা মায়েরা রয়েছেন সব মায়েদের আমার প্রণাম।